Hey guys, welcome back to our new vlog. আজকে আমরা রয়েছি কোথায়? চন্দননগর স্ট্যান্ড। তো আজকে আমরা এসে গেছি হলো জলশ্রী। পিছনে দেখো গঙ্গা। এসে খাবার খাওয়া আজকে। চলো। এটা অবভিয়াসলি অনেকের চেনা, বাট এটা কিন্তু আগে ওই সাইডে ছিল, এখন এই সাইডে করেছে। এখন নতুন করে আরো ভালো ডেকোরেট করেছে আরো করেছে। আর আমরা সকালবেলা কেন এসেছি বলতো, যাতে খাবারের রিভিউটা ভালোভাবে দিতে পারি। সন্ধ্যাবেলা এত ভিড় হয়ে যায়, জানি সন্ধ্যাবেলা দেখতে ভালো লাগে, কিন্তু তোমরা তো এত বড় করে দাওনি যে আমাদেরকে ইনভাইট করবে জলশ্রী থেকে। কিছু করার নেই, আমরা সকালবেলায় খাবারের রিভিউটা দিতে এসেছি, এটা অরিজিনাল কাজ আমাদের। সো চলো ওখানে ভেতরে ঢুকে দেখা যাক। চলো তো চলে এসেছি এখন আমরা জলশ্রীতে। দেখো পিছনেই রয়েছে। ও ভাই আজকে ওয়েদারও সেক্সি লাগছে সেই। এখানটা দেখে না কি সুন্দর জায়গাটা, জাস্ট তো এখানেও ভেতরে চলে গেল। তো চলো ভেতরে যাওয়া যাক, এবার ভেতরটাকে পুরোপুরি দেখা যাক। দেখতেই পাচ্ছি চারদিকটা এখন খালি রয়েছে, দুপুর টাইম। বাট তো গাইস আমরা এখন ভেতরে চলে এসেছি। ভেতরে তো ভালো গান চলছে, বাকিটা আমরা ভয়েস ওভার করার চেষ্টা করব। তো পিছনে দেখো, চলো এবার ভয়েস ওভারটা করে দেবো। এখানে মেনু কার্ডটা রয়েছে, তোমরা স্ক্যান করে মেনুটা চেক করে নিতে পারো। আমরা ডেসক্রিপশনে লিঙ্কটাও দিয়ে দেবো। মেনু কার্ডের লিঙ্কটা তোমরা দেখে নিও, ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর সাথে ওয়েদারটা এনজয় করো। তো আমাদের স্টার্টারটা এখানে চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম চিকেন নাগেটস উইথ ফ্রেঞ্চ ফ্রাইস, সাথে ডিপ দিয়ে চলে গেল কাকিমা। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, প্রায় দেখেই আমাদের খুব ভালো লেগেছে। এবার টেস্ট করে দেখতে হবে বাকিটা। চলো। এই তো সার্ভ করা শুরু করে দিয়েছে, এরকম ছোটো ছোটো হাত নিয়ে সার্ভ করা, সাথে ডিপ কি সুন্দর লাগছে, ডিপের মধ্যে পাতা আবার। ও দেখতেই খুব সুন্দর লাগছে। দেখো আমি স্টার্ট করে দিলাম খাওয়া, ও কখন খাবে জানি না, আমি টেস্ট করে নিই। খুব ভালো লেগেছে আমার। আমায় তো খেতে দেবে না, আমিও খাই। আমি লোক দেখতে খেয়ে নিয়েছি, ভালো লাগলো। দেখো ডিপটা দেখো, এটা আই গেস মেয়োনিজ অ্যান্ড অনেক কিছু দিয়ে করেছে, বাট খুব টেস্টি ছিল কিন্তু এই ডিপটা। এবারও চিকেন নাগেটসটা গিলা শুরু করে দেবে। এই চিকেন নাগেটসটা কিন্তু সত্যি খুব ভালো ছিল। আমি বাইট নিয়েছি, দেখো বাইটটা নিয়ে ফিলটা যা নিচ্ছি, বাহ। আবার হাওয়া এসে গেল কোথা দিয়ে, পুরো সিনেমার মতো স্লো মোশনে হাওয়া এসেছিল আমার মুখে। ভেতরে চিকেনের পোর্শনটা একটু কম আছে, বাট ঠিকঠাক লাগলো, ভালো লেগেছে, খেতে টেস্ট ছিল। এবার আমি ট্রাই করে নেবো চিকেন নাগেটসটা। চলো ডিপ করে একটা ভালো করে ইনসেন্ট বাইট নিয়ে নিলাম। আমি ওকে দেখে যাচ্ছি, ফোকাস নিচ্ছে না ক্যামেরা, বা খুব সুন্দর। আমি খেতে ব্যস্ত, গিলেই যাচ্ছে, ভালো লাগলো। তবে আমি এখানে সারাটা খেতে খেতে চিকেন নাগেটসগুলো, ওয়েদারটা দেখতে দেখতে, তোমরাও দেখো দারুণ ওয়েদার, রেনি ডে ছিল, এনজয়মেন্ট সেই লেভেলে। তোমরাও আসো আর এনজয় করো এই রেনি ডেতে। উফ, এরকম নৌকো যাচ্ছেই। বাইরের ওয়েদারটা কিন্তু আমাদের খাবার চলে এসেছে মেন কোর্স। দেখতে দেখতেই চলে এলো আমাদের মেন কোর্স, চিকেন ফ্রাইড রাইস আর সাংহাই স্টাইল চিকেন। তো এখানে দিদি সার্ভিং চালু, সার্ভিং করতে গিয়ে পড়ে গেছে, সেটা আলাদা কথা। সবাই ট্রেনই এখানে দেখি মনে হচ্ছে সুপ্রিম কলেজে। দেখো আমাদের সবাইকে সার্ভ করে কিন্তু দিয়েছে। এই প্লেটটা ভালো দিয়েছে, আমার প্লেটটা দেখে নাও। ওকে দেখে মনে হচ্ছে ও বেশি খাবে, তাই জন্য ওকে সব চিকেনগুলো ওকেই দিয়ে দিয়েছিল। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি আমার মতো ট্রাই তো করে নিই। চিকেনের পিসগুলো দেখেছো রাইসের মধ্যে, এবার আমি ট্রাই করে নিলি। খেয়েই যাচ্ছে মেয়েটা। আমি খেতে ব্যস্ত, অ্যাকচুয়ালি খুব ভালো ছিল কিন্তু। দেখো চিকেন পিসটা দেখো, সাংহাই চিকেনটা তুমি দেখো এত জুসি ছিল, বেশ ভালো লাগছে দেখে, তো বেশ ভালো লাগছে, কালারটাও দারুণ এসছে। এবার ও খেয়ে বলুক কেমন লাগছে। তো ও খেয়ে নিল চিকেনটাকে নিয়ে। চলো আমি বাইট নিয়েই দেখি এটা কতটা জুসি আর কতটা ভালো খেতে। ইয়াম্মি, স্বর্গ ছিল।
সত্যি খুব ভালো ছিল। আর এটা হলো সুইট অ্যান্ড সোর। তো এবার আমি ট্রাই করে শুরু করে দিলাম। আমার তো ক্যামেরা ধরার লোক নেই, নিজেই ক্যামেরাম্যান, নিজেই খাই। রাইসটা নিয়ে আমিও খেতে ব্যস্ত, এখন খাওয়ারটা আগে এনজয় করি। আমিও নিলাম চিকেনটা। চিকেনটা আমার ঠিকঠাক, আর বলবো না খুব ভালো, বাট ঠিকঠাক। রাইসটা ভালো ছিল। তো এখানেও একটু ক্যাচ মারা শুরু করে দিল নিজের। একটু স্টাইল তো করতেই হবে, এত হাওয়ায় এসেছি, একটু নিজেকে ফ্লন্ট করে নিই। চলো আমরা বেরিয়ে পড়েছি হালকা করে খেয়ে নিয়ে, একটু তোমরাও দেখে নাও চারদিকটা। তো আমরা এখন অফিস থেকে বেরিয়ে চলে এসেছি। চুলগুলো উড়ে যাচ্ছে হুট করে, পার্সেলও নিয়ে নিচ্ছি, চুল তাও উড়ে যাচ্ছে। সেটা আলাদা কথা, খাওয়া শেষ করতে পারি। খাওয়া শেষই করতে পারিনি। আর তোমরা এখানে দিয়ে আসো, ওই ফ্রাইড আইসক্রিমটা খাবে, ঠিক আছে? হ্যাঁ, আর বাকি আমরা ভিডিওটা আশা করছি তোমাদের জন্য খুব ভালোভাবে বানানোর চেষ্টা করেছি। তো অবভিয়াসলি যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবে, সাবস্ক্রাইব করবে লাল বাটনটাতে, আর কমেন্ট করবে। নোটিফিকেশান বেলটা অন করে রাখবে। তো আর